আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? কম্পিউটার জোন বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দর্শক, আপনারা দেখছেন আমাদের একটা নতুন শিপমেন্ট আসছে। এটি একটি মডেল 150 পিসের একটি শিপমেন্ট, নতুন একটি চালান আসছে। এটি আমাদের ইউকের শিপমেন্ট, অর্থাৎ ইউকে থেকে প্রোডাক্টগুলো পারচেস করা আমাদের কিছুক্ষণ আগে আসলো। তো চিন্তা করলাম যে একটা আনবক্সিং ভিডিও আপনাদেরকে দিয়ে দেই। জাস্ট এই মডেলটি সম্বন্ধে আমরা কিছু ধারণা দিয়ে দিব আপনাদেরকে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশে মোটামুটি সবাই একটু ব্যস্ত প্রোডাক্ট আনবক্সিং নিয়ে। একটি মডেলেই 150 পিসের শিপমেন্ট। এটি আমি যদিও আমাদের সার্ভিস সেন্টারে ভিডিওটি করছি, কারণ প্রোডাক্টগুলো আনবক্সিং করছি আমাদের সার্ভিস সেন্টারে, শোরুমে না। আপনারা দেখছেন প্রোডাক্টগুলো একে একে বের করতেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি একটা মডেল, এই মডেলটি যদি আমি আপনাদেরকে বলি, এটি বাংলাদেশের মার্কেটে কাস্টমার চাহিদার চূড়ান্ত অবস্থান করা একটি মডেল। তো এই মডেলটির 7 জেন ভ্যারিয়েন্ট নিয়ে আজকে আমরা কথা বলবো। এটি হচ্ছে HP EliteBook 840G4। আমি যদি একটু দেখাই, একটু হাতে নেন, হাতে নিয়ে একটু দেখাই আমরা কাস্টমারদেরকে। ওভারঅল কন্ডিশন যথেষ্ট স্লিম এবং বাংলাদেশের বাজার আপনারা জানেন 840 আমাদের, যদিও এর আগে আমাদের চ্যানেলে এই মডেলটি রিভিউ দেওয়া আছে, 7 জেনের রিভিউ আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু নতুন শিপমেন্ট, নতুন প্রোডাক্ট, এই জন্য আমরা আবার নতুন করে একটা রিভিউ দিচ্ছি। আমি যদি এটির কনফিগার বলি, আচ্ছা আমি কনফিগার বলি, তোমার খুলতে থাকো। এটি 7 জেনারেশন Core i5 প্রসেসর। এই মডেলটি HP EliteBook 840G4। এটিতে আপনারা র্যাম পেয়ে যাবেন 8GB DDR4 2400 মেগাহার্জের র্যাম পেয়ে যাবেন। আপনারা র্যাম চাইলে এটি কাস্টমাইজ করতে পারেন, অর্থাৎ 32GB পর্যন্ত আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, একদম সরাসরি আমাদের কাস্টমার চলে আসছে, উনি অলরেডি 10 পিস অর্ডার করে দিচ্ছে। তো আর এটিতে আপনারা SSD যেটি পাবেন, এটি M.2 256GB SSD থাকবে। এই মডেলটির সুবিধা হচ্ছে আপনারা এই মডেলটিতে ডুয়াল স্টোরেজ, অর্থাৎ SATA এবং M.2 দুটো স্লটে আপনারা স্টোরেজ ক্যাপাসিটি বাড়াতে পারবেন। আমি যদি এই পাশটিতে দেখাই, দেখছেন আপনারা এই যে বক্সগুলো এভাবেই আসে মূলত আমাদের এই ল্যাপটপগুলো, আমাদের প্রোডাক্টগুলো আনবক্সিং করতেছে। আর আপনারা এই মডেলটিতে ডিসপ্লে পেয়ে যাবেন 14 ইঞ্চ ফুল HD রেজুলেশনের LED ডিসপ্লে, IPS LED ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টা এই ল্যাপটপটির। দর্শক, আমি যদি এই ল্যাপটপটির ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি বলি, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করলে আপনারা কমপ্লিট 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ 1 মাস পর্যন্ত ফুললি আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছি এবং প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আমরা দিচ্ছি। আর দামে যদি চলে আসি দর্শক, এই ল্যাপটপটি অসুবিধা নাই, দোকানদার প্রাইস আমরা দিয়ে দিব। বিশেষ করে দোকানদার ভাইরা যারা আছেন, ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোলসেল প্রাইসের জন্য আমরা হোলসেল প্রাইস দিয়ে দিব। যাই হোক, রিটেইলি আমরা প্রাইস আপনাদের কাছ থেকে যেটি রাখছি, এটি মাত্র 29,500 টাকা। 29,500 টাকা 7 জেনারেশন Core i5 8GB RAM 256GB SSD দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন হিউজ কোয়ান্টিটি A গ্রেডের প্রোডাক্ট, সম্পূর্ণ A গ্রেড। আপনারা দেখে শুনে এসে নিতে পারেন দর্শক। আর ল্যাপটপটির সাথে যা পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে নিলে, প্রতিটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি অরিজিনাল চার্জার, পেয়ে যাবেন একটি অরিজিনাল পাওয়ার কেবল, পেয়ে যাবেন একটি অপটিক্যাল মাউস এবং স্মার্ট একটি ক্যারি ব্যাগ। তো দর্শক, বুঝতেই পারছেন মাত্র 29,500 টাকায় স্লিম ফ্রেশ কন্ডিশনের A গ্রেডের 7 জেনারেশন Core i5 দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা আমাদের ফেসবুকে ফলো করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইট এবং ফেসবুকের অ্যাড্রেস আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পাশাপাশি আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শপে এসে এই প্রোডাক্টটি দেখতে পারেন। দেখলেই কিনতে হবে না দর্শক, আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, তারপর আপনাদের কেনার ক্ষেত্রে আপনারা আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করুন। এবং ঢাকার বাইরে যারা আছেন, আপনারা যারা ঢাকায় এসে প্রোডাক্ট নিতে পারছেন না, আমাদের ডেসক্রিপশন বক্সের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেশের বাইরের প্রতিটি, আমাদের ঢাকার বাইরের প্রতিটি জেলায় আমরা প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে থাকি। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আবার যদি একটু আনবক্সিং ভিডিও ওভারঅল আমাদের কর্মযোগ্য যদি একটু দেখিয়ে দিই আমি আপনাদেরকে। সবাই মোটামুটি ব্যস্ত আছে। আমাদের প্রতি মাসে 2-3টা চালান এভাবে আসে। আসলে সবগুলো আনবক্সিং ভিডিও আমরা আপলোড দেওয়া সম্ভব হয় না, চেষ্টা করি প্রতিটি মডেলের রিভিউ ইন্ডিভিজুয়ালি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকে একটা আনবক্সিং ভিডিও দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। তো আশা রাখি আপনারা আসবেন, দেখবেন। সব ল্যাপটপ, এগুলো সব ল্যাপটপ এই 150 পিসের 840G4, শুধুই 840G4 এই চালানটি আসছে। তো দর্শক, কথা আর বাড়াচ্ছি না, ভিডিওর লেন্থ বড় হয়ে যাবে, আপনারাও বিরক্ত হয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।